হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন এক স্বাবলম্বী সোনার বাংলার। আর এই স্বাবলম্বী সোনার বাংলার দক্ষিণে মেঘনা ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি সুপ্রাচীন জনপদ নোয়াখালী জেলা। এর উত্তরে কুমিল্লা জেলা, দক্ষিণে মেঘনার মোহনা এবং বঙ্গোপসাগর, পূর্বে ফেনী এবং চট্টগ্রাম জেলা, পশ্চিমে লক্ষ্মীপুর ও ভোলা জেলা, চাটখিল, সেনবাগ, সোনাইমুড়ি, বেগমগঞ্জ, নোয়াখালী সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ, সুবর্ণচর ও হাতিয়া এই ৯টি উপজেলা নিয়ে ২,২০৭ বর্গ কিলোমিটারের নোয়াখালী জেলা গঠিত। নোয়াখালী জেলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে প্রবাহিত প্রমত্ত মেঘনার প্রবল স্রোতে দক্ষিণ অংশের এক বিরাট ভূখণ্ড ক্রমাগত নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। প্রমত্তা মেঘনা এবং হাতিয়া নদীর ভাঙনের কবল হতে নোয়াখালী জেলা রক্ষাকল্পে উপকূলীয় বাঁধ ও মেঘনা ক্রস ড্যাম ২ নির্মাণ করা হয়। ফলে দক্ষিণ অংশে বিলীন হওয়া বিস্তীর্ণ এলাকা নদীগর্ভ হতে পুনরায় জেগে ওঠে। নতুন চর জেগে ওঠায় এবং ক্রমাগত পলি জমে নোয়াখালী জেলার প্রধান ও শাখা খাল সমূহ ভরাট হয়ে ধীরে ধীরে নাব্যতা হ্রাস পাচ্ছে। ফলে পানির স্বাভাবিক নিষ্কাশন ব্যবস্থা দারুণভাবে বাধাগ্রস্ত হচ্ছে। বর্ষার মৌসুমে স্থানীয় এবং উজান হতে আসা বৃষ্টির পানি সহজভাবে নিষ্কাশন না হওয়ায় সমগ্র নোয়াখালী শহরে সৃষ্টি হয় প্রকট জলাবদ্ধতা। জলাবদ্ধতার এই করাল গ্রাস হতে রক্ষার প্রয়োজনীয়তা অনুধাবন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নোয়াখালী জেলার জলাবদ্ধতা নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ প্রদান করেন। এই প্রকল্পের আওতায় জলাবদ্ধতা নিরসন কল্পে নোয়াখালী খাল, আলমির খাল, বামনী নদী খনন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রধান ও শাখা খালসমূহ পুনঃখনন এবং প্রয়োজনীয় সংখ্যক রেগুলেটর স্থাপন ও তৎসংলগ্ন ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ নির্মাণ পরিকল্পনা করা হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে বৃহত্তর নোয়াখালী জেলার পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন সাধিত হবে। উপকূলীয় এলাকার অবকাঠামো নির্মাণের মাধ্যমে জোয়ারের পানিবাহিত পলি প্রবেশ নিয়ন্ত্রণ করা যাবে। লবণাক্ত পানির প্রবেশ রোধ করে কৃষি উৎপাদন বৃদ্ধি হওয়ার পাশাপাশি পরিবেশেরও উন্নয়ন সাধিত হবে। হাজার বছর নোয়াখালী খালের উপর নির্মিত ক্রস ড্যামের ভাটির দিকের জমি চাষের আওতাভুক্ত করা হবে। ৩ বছর মেয়াদী প্রকল্পটি বাস্তবায়নে আনুমানিক ২৭,৫৪৮.১৫ লক্ষ টাকা ব্যয় হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি বাংলাদেশ সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড কর্তৃক বাস্তবায়িত হবে। বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যে প্রকল্প এলাকা পরিদর্শন ও কর্মপরিকল্পনা নির্ধারণ করেছে। এই প্রকল্পটির আওতায় রয়েছে ১৮২.২ কিলোমিটার খাল পুনঃখনন, ১,০৫২ কিলোমিটার এম্বাঙ্কমেন্ট নির্মাণ, ৭ কিলোমিটার বামনী নদী ড্রেজিং, ১৭০০ মিটার ডাইভারশন চ্যানেল, ৩০০ মিটার ক্লোজার নির্মাণ ও ২টি রেগুলেটর স্থাপন। প্রকল্পটি বাস্তবায়িত হলে বৃহত্তর নোয়াখালী জেলার জলাবদ্ধতা দূরীকরণ সহ কৃষিক্ষেত্রেও হবে ব্যাপক উন্নয়ন। ফলে এক ধাপ এগিয়ে যাবে আমাদের অর্থনীতি, আর বাস্তবায়িত হবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাঙ্ক্ষিত প্রবৃদ্ধির স্বপ্ন। তবে এর বাস্তবায়নের সফল রূপকার আর কেউ নন, তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, এবং তা বাস্তবায়নের কারিগর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।